ফাইল ওপেন অ্যান্ড রিপেয়ার। ফাইল ওপেন অ্যান্ড রিপেয়ার বলতে যেমন একটা ইম্পর্টেন্ট একটা ফাইল যেটা আপনি ওপেন করতে পারছেন না, যে কোনো একটা ফাইল হতে পারে। তো সেক্ষেত্রে আমরা ফাইলে যে যখন আমরা ওপেন করছি, এখান থেকে আমরা কোন ফাইলটা ওপেন করতে চাচ্ছি, আপনি ব্রাউজ করলেন, যে ফাইলটা আপনার ওপেন করতে আপনার সমস্যা হচ্ছে সেই ফাইলটা সিলেক্ট করুন। যেমন আমি এই মুহূর্তে চিফ ডেস্ক লেটার অথবা অ্যাডভার্টাইজমেন্ট 1 এটা ওপেন করতে সমস্যা হচ্ছে, বা ওপেন হলে ঠিক মতো আসতেছে না বা ভেঙে ভেঙে আসে। তখন এটাকে আমরা যখন ওপেন করবো, ওপেন করার সময় আমরা ডিরেক্টলি ওপেন না দিয়ে আমরা এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড রিপেয়ার। সো ওপেন অ্যান্ড রিপেয়ারে ক্লিক করলে তাহলে কিন্তু যদি এই জিনিসটা আপনার সমস্যাও থাকে, সেই জিনিসটার সমস্যাটা সমাধান করে কিন্তু এটা অন হয়ে যাবে। সো আমরা বুঝলাম আসলে কিভাবে একটা ফাইলকে ওপেন করব সাথে রিপেয়ার করে।